জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। ভিডিওটি আজ আমাদের হতে চলেছে কাস্টমারের সার্ভিসের নিয়ে। তো যে আমাদের কাস্টমার ছিলেন উনি আমাদের ঝাড়খণ্ডের কাস্টমার। তিনি আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজ থেকে এসেছিলেন এবং এই প্যাঁচ টাইপ মুড়ি মেশিনটি বহু বছর আগে তিনি নেন এবং এই মেশিনটি কোনো কারণবশত তার প্রবলেম হওয়ার কারণে তিনি আমাদেরকে কল করেন এবং আমরা মেশিনটিকে তার বাড়িতে গিয়ে মেশিনটিকে পুরো দেখে তার ফাটিতে প্রবলেম ছিল সেই প্রবলেমটি সলভ করে আমরা মেশিনটিকে আবার পুনরায় রেডি করলাম এবং মেশিনটি এখন দুর্দান্তভাবে চলছে এবং এত বছর পরও আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজের যে মেশিন এখনও কিন্তু চলছে এবং মুড়ি বেরিয়ে আসছে খুব ভালো কোয়ালিটি। তো আপনি জয় বালাজি এন্টারপ্রাইজ থেকে মেশিন নিলে আপনি নিশ্চিন্ত থাকুন, মেশিনের কোনো ফল্ট হলে আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজের স্টাফেরা গিয়ে সার্ভিস করে দিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমাদের যে মেশিনটি ছিল সেই মেশিনটিকে আবার নতুন করে বানিয়ে এবং মেশিনটিকে আবার সেই আগের মতন পুনরায় তৈরি করে মেশিনটিকে মুড়ি ভাজার উপযোগ্য করে তোলা হয়েছে। তো আপনি জয় বালাজি এন্টারপ্রাইজে সব ধরনের মুড়ি মেশিন পেয়ে যাবেন। মুড়ি মেশিন ছাড়া আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে বাতাসা মেশিন, চিলা মেশিন, পোয়া মেশিন, এই সকল মেশিন আপনি অত্যন্ত কম খরচে পেয়ে যাবেন, যে মেশিন নিয়ে আপনি একটি ব্যবসা গড়ে তুলে নিতে পারবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। আপনি চাইলে বাড়িতে বসেও মেশিন বুক করে নিতে পারেন। আমরা মেশিনটিকে রেডি করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আরও অত্যাধুনিক যদি কিছু জানার থাকে বা আরও সব মেশিন সম্বন্ধে কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও হলে অত্যন্ত শীঘ্রই আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।